নমস্কার, কেমন আছেন সবাই? ময়ূরাক্ষী আরেকটি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। এখন 4:20 বাজে, আমরা বেরিয়ে পড়েছি হাঁটতে যাওয়ার জন্য। এখানে খুব তাড়াতাড়ি আকাশ পরিষ্কার হয়ে যায়। দেখুন বন্ধুরা, ওই দিকটাতে কত ধোঁয়া হয়ে আছে, এখনো ঠিকঠাক পরিষ্কার হয়নি। ঘর বাড়িগুলো দেখুন। আজকে আমরা একটা অন্য রাস্তা দিয়ে হয়ে যাব। দেখুন চলে এসেছি। দূরে ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওগুলো সব আমাদের কোয়ার্টার। এই রাস্তা দিয়ে আসার তো অনেকদিন থেকে ইচ্ছে ছিল, তাই এসেই গেলাম। ওই যে জলের ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, ওখানে একটি পার্ক আছে। ওই জল ট্যাঙ্কিটার থেকে আমাদের পুরো বিল্ডিংয়ে জল সাপ্লাই দেওয়া হয়। দূর থেকে দেখতে পাচ্ছি না নিজেদের থাকার বিল্ডিংগুলো, রুমগুলো, তাই খুব দেখতে ভালো লাগছে। ওই গাছপালা পাহাড় দেখতে খুব ভালো লাগে, তাই যখনই সময় হয় তখনই চলে আসি দেখতে। এখন তো একটু সকালে হাঁটতে এসেছি, তাই তাড়াতাড়ি ভিডিও করে সবাই চলে যাচ্ছে, আমি পিছনে পড়ে যাচ্ছি। চলুন আপনাদের একটু দেখিয়ে নিই। এগুলোতে আসে যখন শীতকাল থাকে না, তখন সবাই এগুলোতে আসে, রান্না বান্না করে খায়। এই রাস্তাটা দেখুন কতটা ডাউন। গাছপালা পাহাড় আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন আপনারা কমেন্টে। আমার তো খুবই ভালো লাগে। দেখুন আমরা এসেছি তো অন্য রাস্তাতে, কিন্তু মেন রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না এখন। চলুন চলে এসেছি একদম ক্যাম্পাসের ভিতরে, আর চিন্তা নেই। সকাল সকাল খুবই ভালো লাগে, শনিদেবের দর্শন হয়ে যায়, মনটা খুব ভালো লাগে। আজ শনিবার, তাই হাফ ডিউটি, তাই এতটা তাড়াও নেই। এই যে পুজো হয়ে গেছে আমার, স্নান টান সেরে এবার ব্রেকফাস্ট বানাবো। এখন বর্ষাকাল, শিলংয়ে খুবই বৃষ্টি হয়, কখন যে বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। দেখুন বাইরেটা একদম ফাঁকা, কেউ নেই, বৃষ্টিতে সবাই ঘরে আছে। বৃষ্টি বন্ধ হলে সবাই বেরিয়ে পড়ি। এখন তো জামা কাপড় শুকানোর খুব প্রবলেম। দেখুন কত বৃষ্টি, জানলা থেকে আপনাদেরকে সামনেটা দেখাচ্ছি। দেখুন ঘাস বেরিয়ে গেছে, এত বৃষ্টি পড়ে ঘাস প্রচুর হয় এখানে। আমি এখানে এই যে ফুল গাছ লাগিয়েছি, তারপরে আবার ধনে বীজ দিয়েছি। আজ তো বৃষ্টি পড়ছে, কি বলবো আর। ভাবছিলাম বাইরে যাব একটু রান্না বান্না সেরে, আর যাওয়া হলো না। ট্রেন দেখাও, আরো ট্রেন দেখাও তো, কই ট্রেন কই, দেখাও আমাকে, দেখাও ট্রেন। আমব্রেলা দেখাও, আমব্রেলা। টাইগার দেখাও, ভ্যান দেখাও, ভ্যান। গুড বয়। ট্রেন দেখাও, ট্রেন। ছাতা দেখাও, ছাতা। ভ্যান গাড়ি দেখাও, ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি, ভ্যান।
টাইগার দেখাও, বাঘ দেখাও, বাঘ বাঘ দেখাও বেটা। বাঘ। টি ফর বই। প্রণাম করো, মা সরস্বতী বিদ্যা দাও বলো। এ ফর আপেলটা দেখি দাও তো বেটা। যা যখন হলো নি শনিবার আজ, তাহলে কিছু একটা বানাতেই হবে। আজ একটু ধোকলাই বানিয়ে নি। পাশাপাশি পড়োশিরা কিছু না কিছু দেয়, আমিও ভাবছি আজকে সবাইকে একটু ধোকলাই বানিয়ে খাইয়ে দিই। বেসন নিয়ে নিলাম, একটুখানি লবণ, একটুখানি চিনি, আর একটু রিফাইন তেল, আর এক চামচ না আধা চামচের মতন হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর এগুলো একসাথে মিক্সড করে নিব। 4 চামচের মতো দই নিয়ে মেখে নিব। এরপর একটু একটু করে জল নিয়ে মেখে নিই আমি। তৈরি হয়ে গেছে আমার ব্যাটারটা। একটু পুরো হয়েছিল, একটু জল দিয়ে গুলে নিয়েছি। তারপর 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। কাল রবিবার, তাই ধোসা বানানোর প্ল্যান রয়েছে। ধোসা আমি মোটামুটি ভালোই বানাতে পারি। একটু বেশি করে বানিয়ে নেব। পাশের কোয়ার্টারে দিদিরা আছে, ওদেরকে দেব। এখন এটা ভিজিয়ে রাখছি, রাত্রের দিকে ভালোভাবে ভিজিয়ে গেলে পেস্ট করে নেব। এখন এই বেসনের ব্যাটারটাতে আমি আধা চামচের মতন সোডা দিয়ে বসিয়ে নেব। এই যে দেখছেন আমার সঙ্গে আরও শুরু করে দিয়েছে বানানোর জন্য। আমার কড়াইয়ে জল ফুটছে, এবার আমি এটা বসিয়ে নিব। বন্ধুরা, শিলংয়ে এখন বৃষ্টি পড়ছে, বর্ষাকাল, প্রতিদিনই বৃষ্টি হয়, খুব বেশি পরিমাণেই বৃষ্টি হয়। আর বৃষ্টি না পড়লে এখানে খুবই অসুবিধা হয়, জলের সমস্যা খুব এখানে। আপনারা এখানে আসতেই পারেন, এখানে খুব সুন্দর সুন্দর দেখার জায়গা আছে। ধোকলা আমার রেডি। মোটামুটি ভালোই হয়েছে, অতটা খারাপও হয়নি। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।